পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি মূলত বরিশালের একটি ওয়ালটনের একটি অনেক বড় একটি শোরুমে। এই শোরুমের নাম হচ্ছে ওয়ালটন এসডিএন ইলেকট্রনিক্স প্লাজা। এই শোরুমটা হচ্ছে বরিশালে। এই শোরুমে কিন্তু একেবারে ছোট সাইজের ফ্রিজ থেকে ওয়ালটনের যে কয়টি মডেলের ফ্রিজ রয়েছে প্রত্যেকটি মডেল কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল। আপনারা যারা ফ্রিজ কিনতে চান অবশ্যই কিন্তু এই শোরুমে আপনারা আসতে পারেন। এবং আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই শোরুমে যে ফ্রিজগুলো আছে ফ্রিজগুলোর প্রাইস এবং এই শোরুমে তারা কি কি সুযোগ সুবিধা দিয়ে রাখছে এবং অন্যান্য ডিটেলসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব ওয়ালটনের ফ্রিজের মধ্যে একদম ছোট ফ্রিজ সাইজ। তাই কত সাইজের ফ্রিজ? অনেক 5 মডেল। হ্যাঁ মডেল। এটা কত সিফটি ভাই? এটা হচ্ছে আপনি ভাইয়া 10 সিফটি। আচ্ছা আচ্ছা 10 সিফটি। এটা কত লিটার? আপনি লিটার হিসেবে? লিটার হিসেবে 165 লিটার। আচ্ছা ফ্রেন্ডস আপনার এটা একটাই ডোর? আচ্ছা আচ্ছা একটাই ডোর। ফ্রেন্ডস আপনাদেরকে ভিতরটা দেখাই। আচ্ছা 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 এটা প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 20,500 টাকা। এটার প্রাইস হচ্ছে 20,500 টাকা। আমরা পরবর্তীতে চলে যাচ্ছি আরেকটি ফ্রিজ, খুবই সুন্দর কালার। এটা কত সিফটি? এটা হচ্ছে 8 সিফটি। 8 সিফটি। আচ্ছা আচ্ছা লিটার হিসাবে কত? 1B6 মডেল আর লিটার হচ্ছে 132 লিটার। আচ্ছা 132 লিটার। ফ্রেন্ডস আপনারা ফ্রিজটা ভিতরে দেখছি, এর উপরে ডিপ নাকি? উপরে ডিপ নিচে নর্মাল। আচ্ছা এই ফ্রিজটা প্রাইস কত টাকা? এটা হচ্ছে আপনার 19,500 টাকা। 19,500 টাকা। ফ্রেন্ডস আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালারের একটি ফ্রিজ। আমি জানি না ক্যামেরায় কেমন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে এই ফ্রিজটার কালার কিন্তু খুবই অসাধারণ একটি কালার। ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি। ভাই এর কত সিফটি ফ্রিজ? এটা হচ্ছে আপনার 11.5 সিফটি। 11.5 সিফটি। আর লিটার? লিটার হিসেবে আপনার 207 লিটার। 207 লিটার। এটা এই উপরে ডিপ নাকি? হ্যাঁ উপরে ডিপ। না উপরে এটা নর্মাল? না উপরে ডিপ। আচ্ছা আচ্ছা ফ্রেন্ডস আমরা উপরে নরমাল। উপরে নর্মাল ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি। এবং আপনার নিচের ডিপটা দেখাই। ফ্রেন্ডসটা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ডিপ উপরেই থাকে বেশি, কিন্তু এটা কিন্তু ডিপ নিচে একটু ভালো সুবিধা ফ্রিজটায়। এটা কত টাকা? এটা হচ্ছে আপনার 26,900 টাকা। 26,900 টাকা। ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে আরও একটি ফ্রিজ। এটা ভাই কত সিফটি? এটা হচ্ছে আপনার 11 সিফটি। এটা হচ্ছে 11 সিফটি। আর লিটার হিসেবে কতটুকু? লিটার হিসেবে আপনার 185 লিটার। আর সরি 213 লিটার। 213 লিটার। আচ্ছা এটা প্রাইস কত টাকা? এটা প্রায় 24,800 টাকা। আচ্ছা ভাই আপনাদের শোরুমে যদি সরাসরি আর কেউ আসে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে? অবশ্যই ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ওটা মানে যখন আসবে তখন? আচ্ছা আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা ভাই এক সাইজ দুটা? হ্যাঁ এইটার এটা। আচ্ছা মডেলের। আচ্ছা প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনার 27,400 টাকা। 27,400 টাকা। এগুলো কি ভাই এটা যেটা বলতে সেটা কি অফিসিয়াল প্রাইস ওয়ালটনের? হ্যাঁ নেট প্রাইস। আচ্ছা নেট প্রাইস। যদি আপনারা এই শোরুমে সরাসরি কেউ আসেন অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি আরও একটি ফ্রিজ, খুবই সুন্দর কালার একটি ফ্রিজ। এটা ভাই কত সিফটি? এটা হচ্ছে আপনার 15.5 সিফটি। এটা হচ্ছে 15.5 সিফটি। ওয়ালটনে কিন্তু বর্তমানে যে ফ্রিজগুলো রয়েছে কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে উপরে নর্মাল ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটি সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। এই উপরে নর্মাল এবং নিচে আমরা দেখতে পাচ্ছি নিচে ডিপ দেখতে পাচ্ছেন। ভাইয়া কত? উপরে ডিপ। আচ্ছা আচ্ছা এই নিচে নরমাল। আচ্ছা নিচে নর্মাল উপরে ডিপ। ভাই প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 29,900 টাকা। 29,900 টাকা। ফ্রেন্ডস আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি একটি ফ্রিজ। এইটা ভাই কত সিফটি ফ্রিজ? এটা হচ্ছে আপনার 14 সিফটি। 14 সিফটি। ফ্রেন্ডস এই ফ্রিজটা কিন্তু এই যে ধরনেরগুলো খুবই সুন্দর ডিজাইন করেছে। এটা ভাইয়া লিটার হিসাবে কত লিটার? 252 লিটার। আচ্ছা 252 লিটার। এটা প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 31,500 টাকা। ফ্রেন্ডস আপনারা এখানে আসলে অবশ্যই কিন্তু ফ্রিজের প্রাইস অনুযায়ী কিন্তু তারা ডিসকাউন্ট দিবে। এটা আপনার সম্পূর্ণ ওয়ালটনের অনলাইন প্রাইস, অফিসিয়াল প্রাইস আর কি। বড় ফ্রিজের মধ্যে একটি ফ্রিজ দেখছি ভাই, এটা কত সিফটি বলে? এটা হচ্ছে আপনার 19.5 সিফটি। আচ্ছা আচ্ছা এটা 19.5 সিফটি। আচ্ছা এটা লিটার কত লিটার? লিটার হচ্ছে আপনার 358 লিটার। আচ্ছা এটা প্রাইস কত টাকা? এটা প্রাইস হচ্ছে আপনার 39,500। 39,500 টাকা। আচ্ছা ফ্রেন্ডস পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটা এই এটা একই সাইজ না একটু কম আছে। আচ্ছা আচ্ছা কত সিফটি? এটা হচ্ছে আপনার 15 সিফটি। আচ্ছা এটা 15 সিফটি। এটা প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 31,500।
আচ্ছা 31,500 টাকা। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি জিনিস ভাই এটা কী কালার বলে? এটা কালার বলে আপনাদের এল 23। আচ্ছা ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি এই যে কালারটা খুবই কিন্তু আনকমন একটি কালার। হ্যাঁ গ্লাসের উপর কালারটি করা, গ্লাসের ভিতরে কালারটা কিন্তু খুবই সুন্দর, আকর্ষণীয় একটি কালার। ফ্রেন্ডস ওয়ালটনে যে এই যে ফুলের প্রিন্টগুলো করে খুবই সুন্দর। পরবর্তীতে একটি ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা ভাইয়া কত সেফটি? এটা হচ্ছে আপনাদের 14 সেফটি। এটা প্রাইস কত টাকা? এটা হচ্ছে আপনাদের 27,400 টাকা। 27,700 টাকা, 400 টাকা, 400 টাকা। 27,400 টাকা ফ্রিজটার প্রাইস। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটা সাইজ কি এক সেম সাইজ? না এটা একটু বড়, একটু বড়। আচ্ছা একটু বড়। এটা ভাইয়া কত সেফটি? এটা হচ্ছে আপনাদের 15.5। আচ্ছা 15.5 সেফটি, 15.5 সেফটি। এটা ভাই উপরে আমরা ফ্রেন্ডস ভিতরে দেখি, এটা হচ্ছে ভিতরে কি এটা নর্মাল না ডিপ? এটা হচ্ছে নরমাল। আচ্ছা ফ্রেন্ডস এটা হচ্ছে ভিতরে নর্মাল, উপরে নর্মাল আর কি, আর ভিতরে হচ্ছে ডিপ, ডিপ নিচে হচ্ছে ডিপ। ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন উপরে নর্মাল, ভিতরে ডিপ। ফ্রেন্ডস আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি দুটি ফ্রিজ, দুটি কিন্তু সেম কালারের ফ্রিজ, সেম ডিজাইন, কিন্তু একটা সাইজ হচ্ছে বড়, একটি হচ্ছে ছোটো। ভাই এটা কত সাইজ? এটা হচ্ছে আপনাদের সেফটি বলবো। হ্যাঁ সেফটি, সেফটি হচ্ছে আপনাদের 16.5। 16.5 সেফটি। আর পাশেরটা? পাশেরটা হচ্ছে আপনাদের 15.5। আচ্ছা এটার প্রাইস কত? এটার প্রাইস কত? এটা হচ্ছে আপনার 34,500 টাকা। আচ্ছা এটার প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনাদের 32,500। এটার প্রাইস 34,500, এটা হচ্ছে 32,500। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এটা এটা কত সাইজ? এটা হচ্ছে আপনার 15.5। 15.5 লিটার হিসাবে? এটা এসে আপনি 282 লিটার। 282 লিটার। এটা প্রাইস কেমন পড়বে? এটার প্রাইস পড়বে আপনাদের 32,500। 32,500 টাকা। ঠিক আছে ফ্রেন্ডস আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি আরও একটি ফ্রিজ। ওয়ালটন ফ্রেন্ডস ফ্রিজের যে পিনগুলো কিন্তু খুবই সুন্দর। এটা আপনারা এই ফ্রিজগুলো আসলে পেয়ে যাবেন আপনাদের সুবিধার্থে, কিন্তু এই শোরুমের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটি হচ্ছে ওয়ালটন এসডিএল ইলেকট্রনিক্স প্লাজা। আচ্ছা ভাই ফ্রিজটা কত সেফটি? এটা হচ্ছে আপনার 11 সেফটি। 11 সেফটি। প্রাইস কত টাকা? 25,300 টাকা। 25,300 টাকা। ফ্রেন্ডস আমরা আরেকটি ফ্রেন্ডস দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে প্রিন্ট করা, ফুলের প্রিন্ট করা, খুবই সুন্দর। তো কত সেফটি? এটা হচ্ছে 11.5 সেফটি। 11.5 সেফটি। এটার প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 26,900 টাকা। 26,900 টাকা। ফ্রেন্ডস এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ওয়ালটনের যে ফ্রিজগুলো রয়েছে, এই ফ্রিজগুলোর প্রাইস এবং অন্যান্য ডিটেলসগুলো, এবং এই শোরুমে আসলে আপনারা কী কী সুযোগ সুবিধা পেয়ে যাবেন এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ফ্রেন্ডস আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে এবং যদি আপনাদের ভিডিওটি খুব একটা এসে থাকে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন, যাতে আমাদের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। প্লিজ আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না, এবং আপনারা যারা আমার চ্যানেল রেগুলার দর্শক আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। ফ্রেন্ডস আজকে ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ফ্রেন্ডস আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।